ভাই রে ভাই, কি অসাধারণ প্রতিভা দেখুন। এদের প্রতিভা দেখলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। সামান্য একটি বাঁশের টুকরো কেটে কি অসাধারণ একটি মাছ ধরার পলো তৈরি করে ফেলল এই চাচা। সারা সপ্তাহ এই পলোগুলো তৈরি করে এবং হাটে নিয়ে বিক্রি করেই চলে তার সংসার। কিভাবে এই দক্ষ কারিগর একটি সুন্দর মাছ ধরার পলো তৈরি করে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।